ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো আমি শাবানা চলে এলাম আমার নতুন একটি ভিডিও নিয়ে। বিএস ইন্ডিয়ান ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো আজ একটু নতুন ধরনের ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভাবছি সবাই তো চ্যালেঞ্জ ভিডিও করছে, স্নেচিং চ্যালেঞ্জ, হ্যাঁ তারপর কেউ অনেক ধরনের অনেক রকম চ্যালেঞ্জ করছে। তো আমারও একটু ইচ্ছা হলো, তো চলো আমি প্রথমবার ট্রাই করছি। তো আমার চ্যানেলে এটা প্রথমই। তো চলো আমি ট্রাই করছি আর তোমরা দেখতে থাকো, দেখো আর এনজয় করতে থাকো। তো এই দেখো হাঁচি দেওয়া। তো হাঁচি দেওয়ার জন্য আমি এটা নিয়ে নিয়েছি। তো হাতের কাছে এটাই পেলাম। এখন বলতে পারো সন্ধ্যাবেলা। তো কী করবো বুঝতে পারছিলাম না। তো ভাবছি এটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো দেখতে থাকো আর এনজয় করতে থাকো, কেমন? প্রথমে দেখো কাশি আসছে, বুঝতে পারছি কিনা হবে কিনা আমি জানি না। তো চলো আমি তবুও ট্রাই করছি। তো দেখো আমার চোখ মুখ দিয়ে পুরো পানি বেরিয়ে যাচ্ছে, তবুও হচ্ছে না। তো আমি তবুও ট্রাই করেই যাবো, দেখি একটাও আসে কিনা। হচ্ছে না তো, আমার তো আসতেই না। আর এই দেখো আমি একটা কাপড়ও নিয়ে নিয়েছি, এই যে আমার ওড়না। তো এটা ব্যবহার হয় না আর, ওই জন্য এটাই নিয়ে নিয়েছি। দেখি চলো ট্রাই করেই দেখি হয় কিনা। একটু ভাঁজ করে নিলাম। বুঝতে পারছি না। দেখো আমার ছেলে হাসছে দেখে, আমার ওর মায়ের কাণ্ড দেখে হাসছে। এই দেখো ওর চোখে পুরো আমার পানি চলে আসছে। তো হচ্ছেই না, আমার একটাও তো হলো না। তো তোমরা দেখো হচ্ছে না, কিন্তু আমার একদমই হচ্ছে না, আসছেই না হাসি। তোমরা দেখলেই তো পরপর দুটো হয়ে গেল। আর এই দেখো চোখ মুখের অবস্থা, দেখো কি অবস্থা। তো চলো আরো একবার ট্রাই করি। তোমরা গুনে রেখো কেমন কয়বার হলো। তো বন্ধুরা কতবার হলো গুনেছো তো তোমরা? 4বার হয়েছে কিন্তু। তো প্রথমবার আমি ট্রাই করছি এরকম ভিডিও। তো দেখো আমার চোখ মুখের অবস্থা, দেখো পুরো। তো বুঝতে পারছো কি অবস্থা আমার? আমি প্রথমবার ট্রাই করছি। আরো একবার হয়ে গেল, দেখেছো? তো আরো একবার হয়ে গেল, 5বার হয়ে গেল। তো চলো
পুরো নাকের জল চোখের জল হয়ে গেছে পুরো। আমার অবস্থা খুবই খারাপ। তো আমি এই প্রথমবার ট্রাই করছি, জানি না তোমাদের কেমন লাগবে। তো অবশ্যই কমেন্ট আর শেয়ার করতে ভুলো না কেমন, আর লাইক করে দিও। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর অলরেডি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমরা কমেন্ট করে জানিও কেমন ভিডিও তোমরা দেখতে চাও, অবশ্যই আমি চেষ্টা করব। তো তোমরা বলবে আমাকে কেমন, তো আমারও ভালো লাগবে আর উৎসাহ বাড়বে। রোজ রোজ একই রকম ভিডিও দিতে আমারও ভালো লাগে না, আর তোমাদেরও দেখতে ভালো লাগবে না। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি প্রথমবার ট্রাই করলাম, তো বেশ কয়েকবার হয়েছে, জানি না তোমাদের কেমন লাগলো। তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে আর লাইক শেয়ার করে দিও কেমন। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই আমার সঙ্গে থাকো।